গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের যিনি সর্বমূলাধার, সেই ক্ষীরোৎসায়ী পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ দয়াল শ্রী হরি শ্রীপদ পদ্মে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। আমরা সঙ্গে সঙ্গে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি জগৎ জননী শান্তি দায়িনী স্নেহময়ী মাতা শান্তি মায়ের শ্রীপদ পদ্মে। আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি মুক্তি বারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ সত্যভাবে চরণে। যাদের আগমন না হলে হয়তো আমাদের রাত্রির সংস্কার হতো না, আমরা যে উন্নত জীবন যাপন করছি এটাও হয়তো সম্ভব হতো না, আজকের আমাদের চণ্ডালত্ব মোচন হতো না, শিক্ষার সুব্যবস্থা হতো না, অর্থনীতি রাজনীতি সমাজনীতিতে আমাদের এমন অবস্থার সৃষ্টি না হতে পারত। যে কারণে আমরা পুনঃ পুনঃ ভগবান গুরুচাঁদ সত্যভাবা চরণে আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। আমরা ঠাকুরের দ্বাদশ রাখাল 64 পাগল যারা অক্লান্ত পরিশ্রম করে ঠাকুরের সঙ্গে সঙ্গ দিয়ে শুধু বঙ্গদেশ নয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই হরিনামের হিল্লোল সৃষ্টি করিয়েছেন, আমরা শ্রদ্ধাভরে তাদের চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি আমাদের প্রাণের মানুষ গোপাল চাঁদ সাধু ঠাকুর। আমরা শ্রদ্ধার সহিত শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি আমাদের মহান কর্তা রমণীকর্তা অর্থাৎ রূপচাঁদ গোস্বামী। আমরা শ্রদ্ধাভরে তাদের চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। শুধু ভক্তবৃন্দ, আমরা এমন একটি অঞ্চলে আমাদের জন্ম হয়েছে, আমি মনে করি আমরা জন্মগতভাবে আমরা সৌভাগ্যবান বা সৌভাগ্যবোধ। কেননা আমরা যে ভূমিতে জন্মগ্রহণ করেছি এই ভূমিটি অনেক সাধু মহাজনের পদরেণীতে এই ভূমি সিদ্ধ হয়েছে। আমাদের একেবারে আমার ছোটোবেলা নয়, আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ অমূল্য কৃষ্ণ গোস্বামীর ছোটোবেলা গিয়ে যদি ধরি আমরা দেখব আওয়াজখালী কৈলেশ সাধু, এমন সাধু যিনি কলেরার পায়খানা জিওবাদে চেক করে কলেরা চিকিৎসা করতেন। এমন শক্তিধর সাধু খুব কম দেখা যায়। আমরা দেখেছি বোলাবনের সারদা সাধু, কেউটে সাপে কামড়াইয়ে কেউটে সাপ মারা গেছে, সারদা সাধু কিছু হয় না। আমরা দেখেছি পাতিগুনের লালচাঁদ সাধু, যিনি প্রেমিক সাধু হিসাবে এই অঞ্চলে খ্যাত ছিলেন। আমরা দেখেছি যে ভূমিতে আমরা অবস্থান করছি আমাদের অভিলাষ সাধু, এক অনন্য অবস্থান। আমরা দেখেছি বাহিরবুনি আশ্রমের প্রাণ পুরুষ অমূল্য সাধুকে, আমরা দেখেছি ফুলবাড়ির নারায়ণ সাধুকে। আমরা তাঁদের বিচরণ ভূমি এগুলো, তাঁদের কল্যাণে যেমন এই অঞ্চলে সাধু ভক্তের সৃষ্টি হয়েছে, তেমনি এই আমাদের পাশে চক্রী বক্রী অমূল্য সাধু